know, the earthquake is very, very bad all the world. And I know everybody has hearts. And please help the Turkey. Turkey needs help, please. 1939 এবং 1999 সালের ভূমিকম্পের পর 2023 সালের 6 ফেব্রুয়ারি যে দুটি ভূমিকম্প আঘাত হেনেছে তা শতাব্দীর সবচাইতে বড় বিপর্যয়, যা একাধারে তুরস্কের 10টি প্রদেশকে প্রভাবিত করেছে, যার দরুন তুরস্কের হাজার হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, হারিয়েছে তাদের ঘরবাড়ি থেকে শুরু করে সবকিছু। সেই সকল মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে 8টি টিভি চ্যানেল যৌথভাবে একটি অনুদান আদায় অনুষ্ঠান পরিচালনা করেন। 7 থেকে 8 ঘন্টার এই প্রোগ্রামটি 8টি চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হয়। অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছিল একটি হৃদয়। 15 ফেব্রুয়ারি সন্ধ্যায় রাষ্ট্রপতি রেজেপ তাইপ এরদোয়ান ফোনের মাধ্যমে অনুদান কার্যক্রমটি উদ্বোধন করেন। তুরস্কের বিভিন্ন দাতা সংস্থাগুলি থেকে শুরু করে ছোট বাচ্চাদের পিগি ব্যাংক পর্যন্ত অনেক জায়গা থেকে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য অনুদান সংগ্রহ করেছিল। রাত শেষে ঘোষিত মোট অনুদানের পরিমাণ ছিল প্রায় 115 বিলিয়ন টার্কিশ লিরারও বেশি, যেখানে তুরস্কের জনগণ আবার প্রমাণ করেছে তুরস্কের মানুষ একটি হৃদয়ে গাঁথা। সেই রাতে সর্বোচ্চ অনুদান ঘোষণা করেছিলেন তুরস্কের সেন্ট্রাল ব্যাংক। ব্যাংকের চেয়ারম্যান সাহাব কাবজিওলু, যিনি এই প্রোগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন এবং ঘোষণা করেছিলেন 30 বিলিয়ন টার্কিশ লিরা। অন্যদিকে দ্বিতীয় রেকর্ডটি এসেছে তুরস্কের স্বনামধন্য সরকারি কৃষি ব্যাংক থেকে, যারা ওই রাতে ঘোষণা করেছিলেন 20 বিলিয়ন টার্কিশ লিরা। সরকারের আরেকটি ব্যাংক ঘোষণা করেছিল 12 বিলিয়ন টার্কিশ লিরা। সরকারি পাবলিক ব্যাংক ঘোষণা করেছে 7 বিলিয়ন টার্কিশ লিরা। প্রতিরক্ষা শিল্পের সভাপতি ইসমাইল জামির 3 বিলিয়ন 600 মিলিয়ন টার্কিশ লিরা ঘোষণা করেছেন প্রযুক্তিগত সহায়তার জন্য। তুরস্কের স্বনামধন্য কোম্পানি তুর্কসেল ঘোষণা করেছে 3.5 বিলিয়ন টার্কিশ লিরা। তুর্ক টেলিকম ঘোষণা করেছে 2 বিলিয়ন টার্কিশ লিরা। এছাড়াও বাইকার, বোর্সা ইস্তানবুল, জীবন বীমা, রিয়েল এস্টেট, এছাড়াও ছোট বড় অনেক দাতা গোষ্ঠী এবং সাধারণ মানুষও এখানে দান করেন।